হাই ছোট্ট বন্ধুরা, আজ আমরা মজাদার একটা পেঁপে জুস করব। এই পেঁপে জুসটা খুব সুস্বাদু। এখন আমরা একটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এখন পানি দিচ্ছি, পানি তো দেয়া আছে। আগে চিনি দিলাম, দুই চামচ চিনি দিলাম, আর লবণ দিলাম একটু। বেশি লবণ দিলে তিতা হয়ে যায়। তো আমাদের জুস তৈরি হয়ে গেছে। এখন খেয়ে দেখাচ্ছি কতটা মজা হচ্ছে। ওয়াও, খুব টেস্টি, খুব মজা। এবার আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। টা ছোট্ট বন্ধুরা, আবার পরে দেখা হবে।